টুকুচি ঝিম, এই যে কি তুমি উঠতে পারো না? তুমি নিচে কি করো? তুমি নিচে কি করো? হ্যাঁ, কি করো তুমি নিচে? কি করো তুমি নিচে? এই যে কি করো? ও মা, ও মা আবার তাকায়, ও মা আবার তাকায়। কি করো তুমি? আসবো তুমি, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এইভাবে না তাকিয়ে আসো। আসবো না? এই যে ঝিম, ঝিম আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। এই যে কুতুস কুতুস করে তাকাইতে থাকে। আসো আসো, ঝিম, ঝিম আসো, এদিকে আসো, এদিকে আসো। আসবো না? আরে আসে না। কি আসবো না তুমি? উড়ে আসতে পারো না? তোমার পাখা নেই? হ্যাঁ, উঠতে পারো না তুমি? তুমি উঠতে পারো না? এ ফাজিল। আচ্ছা, বুঝছি বুঝছি। এই যে এখন আসবে, এখন আসবে। হ্যাঁ, আইলসা, আইলসা। উঠতে কি খুব কষ্ট লাগে? উঠতে কি খুব কষ্ট লাগে? এ আইলসা, এ আইলসা। আসবো আসবো নাকি? গেলাম আমি, গেলাম, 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 চলেই গেলাম আমি। যাবো যাবো যাবো, যাবো যাবো, যাবো, চলে যাবো। ও মা, এর দেখি নিজেই চলে যায়। ওই যে ফাজিল ছেলে, ফাজিল ছেলে। হ্যাঁ, উঠতে জানেন না আপনি? আপনি উঠতে জানেন না? সবসময় আমি নিয়ে আসবো আপনাকে ধরে ধরে? সবসময় আমি নিয়ে আসবো? কি, কি হয়েছে? যাও। ওই যে যায় না, দেখ না, যা, যাও না কেন তুমি? ওই যে যাবা না, যাবা না, যাবা না। হ্যাঁ, ভিতর ডিম, ভিতর ডিম, ভিতর ডিম হইছ একটা। ওই যে কি হয়েছে? ভয় পেয়েছো তুমি? আহারে, আসো আসো আসো, শোনো বাচ্চা আমার, আসো। টুকুচি, আমার টুকুচি। আচ্ছা, উল্টা হয়ে গেছে হাত। আসো আসো, এই যে আসেন আসেন আসেন, শোনো বাচ্চা আমার। আসবো না? ভয় পেয়েছো? বেশি ভয় পেয়েছো? হুম, বেশি ভয় পেয়েছো তুমি? বেশি ভয় পেয়ে গেছো? আসো আসো। ঝিম, ঝিম আসো আসো আসো। ওই যে মাইল লাগাবো তোর এখন, ঠুস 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 করে একটা মাইল লাগাবো। ঠুস ঠুস ঠুস। আসবা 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 নাকি? দি বললাম, দিলাম দিলাম, মাইর দিলাম। ওই যে আসছে, ফাজিল ছেলে। যাও এখন যাও, এই যে অন্য সরাই দিছি তো আমি। কি এভারেস্টে চূড়ায় উঠে যাও তুমি? কইও যাবা তুমি? কোথায় যাও? কোথায় যাবা? আরে ভাই, যা না, খাঁচার উপর যা না। হ্যাঁ, যাও যাও। কিছু নাই হাতে, কিছু নাই হাতে, কিছু নাই তো। কোথায় যাবা? কোথায় যাবা তুমি? কোথায় যাবা? তুমি কোথায় নিয়ে গেলে তুমি খুশি হবা বলো? তোমাকে কোথায় নিয়ে গেলে তুমি খুশি হবা? তুমি বলো আমাকে। খাবার? হুম, ও মা, খাবার খাবার, খাবার দিলে খুশি হবা তুমি? হুম, তোমাকে যদি আমি খাবার দিতেন খুশি হবা? কই, গুপ্তধন কোথায় গেল? হুম, কোথায় গেল? কোথায় গেল? কোথায় কোথায় কোথায়? কাহা গায়া? কোথায় গেল? হুম, কোথায় চলে গেল? কোথায় গেল? ওরে ওরে, পায় না, পায় না, বেচারা। এখন কিভাবে নিবা তুমি?
কি তোমার সাথে মজা করে? সবাই মজা করে। কোথায় গেল খাবারটা? গেল কোথায়? ওমা ওমা, কি শক্তি বাবারে বাবা, কি শক্তি, কি শক্তি। ওমা ওমা, দেখ না, দেখ না। হ্যাঁ, এত সাহস আমার বেলায়, এত সাহস আসে কোত্থেকে? এত সাহস আসে কোত্থেকে? আমার বেলাতে এত সাহস কোত্থেকে আসে? এত সাহস পান কোথায় আমার বেলায়? হ্যাঁ, ধরে মাইর দিলেন? ধরে আমি যদি এখন যদি যদি ধরে মাইর দিই তোমাকে আমি, ফাজিল ছেলে, যাও ভাগো। ওকে, ভাগো ভাগো ভাগো, যাও ভাগো, এখানে থাকতে হবে না তোমার, ভাগো ভাগো এখান থেকে। যাবা যাবা যাবা, তুমি যাবা নাকি মাইর খাবা? বলো কোনটা? তোমার কাছে অপশন দুটো, যাবা না হয় মাইর খাবা, কোনটা? হুম, কোনটা কোনটা করবা তুমি বলো? ওই, মাথা ঢুকাই দিছে। এখন ভয় লাগে না? এখন ভয় লাগে না? ফাজিল, আমার সাথে যে ঝগড়া করো তুমি, আমার সাথে যে তুমি ঝগড়া করো, ঝগড়া করে করে খাবার খাও, এখন ভয় লাগে না? দেখ না, দিব না আমি তোমাকে, দিব না আমি তোমাকে খাবার। তুমি আমার কথা শুনো না, পচা ছেলে, কোনো খাবার নেই। কি করবে এখন তুমি বলো? ওমা ওমা, কি করবা? হ্যাঁ, এত এত কি, এত বুদ্ধি মাথার মধ্যে কোত্থেকে আসে? এত বুদ্ধি মাথার মধ্যে কোত্থেকে আসে আপনার? হ্যাঁ,